আরে সালাম ভাই, বড় বাপের পোলায় নাকি আস্ত খাসির রান কিনা খায় ভাই? আরে ভাই এখন কিনা খাইবো কেমনে ভাই? বড় বাপের পোলা এখন কি রাস্তা থেকে আপনি 3 দিন 4 দিনে বাসিটা কিনা খাইবো ভাই? এখন আপনার ওভেন থাকতে ভাই খাসি কিনবো, আনাম ওভেন আছে বাসায়, বাসায় বানায় খাইবো। তদনগত ভাই। ঠিক আছে, এত বড় খাসির রান বাসার ওভেনে তো হয় না রে ভাই। ভাই এখন যে ওভেন আনছি ভাই, এই খাসি না আনাম খাসি আপনি ঢুকাই দিতে পারবেন ভাই। আনাম খাসি কোন? ঠিক আছে, হ্যাঁ এই যে বড় বাপের পোলা খায় ভাই, বাসি খাওন খাইবো কেন লেগা ভাই? টাটকা খাওন খাইবো, ঠিক আছে, টাটকা খাইবো। এই যে ভাই এখন ওভেনে ঢুকাই দেবো আমরা এটা। ওকে, এই দেখেন ওভেন আনছি, বারবিকিউ ওভেন দেখছেন, দোয়া দেখছেন ভাই, বারবিকিউ ওভেন। এই যে ফ্যান চলতেছে, লাইট চলতেছে। আচ্ছা, এই যে ঠিক আছে, এখন বাপের পোলায় আজকে আস্ত খাসির রান, টাটকা জিনিস খাইবো ভাই। বড় বাপের পোলা আজকে টাটকা জিনিস খাইবো। আমরা কিছুদিন ধরে দেখতেছি রমজান মাস আসলেই কয় ভাই বড় বাপের পোলা খায়, বড় বাপের পোলা খায়। হ্যাঁ, আস্ত খাসির রান তো সবাই খাইতে চায়। আজকে ভাই আস্ত খাসির রান বড় বাপের পোলা খাইবো, টাটকা খাইবো, টাটকা একদম অরিজিনাল পিওর জিনিসটা খাইবো। 3 দিন আগের পচাবাসি খাইবো না ভাই। ওকে ভাই, এর সাথে দেখি ছোট বাপের পোলাও আছে। এই যে ছোট বাপের পোলাও রাখছি, মুরগিও রাখছি ভাই আজকে। এটাও আজকে গ্রিল, হ্যাঁ এটাও আজকে গ্রিল হবে ভাই। আচ্ছা, এই যে দেখেন আমি এটা এখন দিয়ে দিচ্ছি। এটা আজকে আমরা বারবিকিউ করব আজকে এই ট্রের মধ্যে ভাই। আর হ্যাঁ মুরগি করব আমরা গ্রিলে। এখন যদি শুরু করি, জি এই একটা গ্রিল হইতে মিনিমাম 2 ঘন্টা সময় লাগবে। আর কি কয় না গো ভাই, সর্বোচ্চ সময় 20 মিনিট ভাই। হ্যাঁ ভাই আপনি কই ভাই কোন তেল তো দেন নাই, তেল তো বুঝাই যাইতেছে কোন তেল নাই ভাই এটার মধ্যে। এটার মধ্যে তেল দিলে তেল থাকবে না, খালি মশলা দিয়ে মাখায় রাখছেন, তেল একটু দেন না। কোনো তেল দিব না ভাই এটা। আরে একটা আয়োজনের বিষয় আছে না ভাই? না ভাই কোনো তেল দিব না। আস্ত খাসির রান্না আমরা ভিউয়ারদেরকে দেখাই। এই যে ভাই এই যে দিয়ে দিলাম, এই যে এটার মধ্যে দিয়ে দিলাম দেখেন ট্রে। হ্যাঁ ট্রের মধ্যে দিয়ে দিলাম। আচ্ছা, ট্রেটা আমরা ঢুকাই দিতেছি। আমরা কোন ওভেনটা দেখাইতেছি আজকে? আজকে ভাই নিয়ামা কোম্পানির, যেটা সম্পূর্ণ জাপানিজ টেকনোলজি এবং হাই কোয়ালিটি, যেটা আপনার ওভেন, যেটা সম্পূর্ণ সব ধরনের আইটেম আপনি করতে পারবেন এটার মধ্যে। কথা কই, হোটেল রেস্টুরেন্ট কিংবা চক বাজার যেখানেই যাই না কেন, এটার একটা চমৎকার কালার আসে। এই ওভেনে করলে কি সেই কালারটা আসবে কিনা? 100% আজকে ওই কালারটা আসবে ভাই। যেটা দেখেন লাইটিং, ফ্যান, সব টেম্পারেচার সব দেওয়া থাকবে। এবং যে আমরা যে কয়লা দিয়ে যে একটা বারবিকিউ করে এখানে ভাই, ওই বারবিকিউর দোয়াটা এটার মধ্যে লাগবে, একদম সেম বারবিকিউর ওই কয়লার ফ্লেভারটা লাগবে এটার মধ্যে। আচ্ছা, ভিউয়ার যারা আছে তারা তো অনেকে মনে করে যে একটা ওভেন কেনা মানে বড়লোকি আইটেম কেনা। এটা কি সবাই কিনতে পারবো? এটা আমরা আল্লাহর রহমতে যে প্রাইজে দিব এটা সবাই কিনতে পারবে, কারণ নিয়ামা কোম্পানি ভাই চিন্তা করে আগে কোয়ালিটি, তারপরে চিন্তা করে আমরা সবাই কিনতে পারবো কিনা, ওই অনুযায়ী কিন্তু কোম্পানি কিন্তু রেটটা দেয় ভাই। ঠিক আছে, অলরেডি অনেকেই লাইভে যুক্ত হয়ে গিয়েছে। এই যে দেখেন, আর আমি যে খাসির রান বড় বাপের বড় পোলায় খায়, অরিজিনাল জিনিস, টাটকা জিনিস খাবে আজকে। ঠিক আছে, এই যে দিয়ে দিলাম ভাই ভিতরে, এই যে ভিতরে দিয়ে দিলাম ভাই। খাসির রানটা কয় কেজি ওজন আছে ভাই? এটা ওজন আছে প্রায় 2 কেজি কাছাকাছি ভাই। এটা ওভেনের ভিতরে দিলেন, এখনো তো ওভেনে কত জায়গা ভাই? 45 লিটার, 55 লিটার, 37 লিটার, 28 লিটার। আচ্ছা আচ্ছা আচ্ছা, যার মানে যত সাইজ লাগবে সব সাইজ আছে ভাই। এইটা ওভেনের ভিতরে কিন্তু আমরা খাসির রানটা দিয়ে দিলাম। আবার কি ডাবল ডোর ভাই? আচ্ছা আচ্ছা, ডাবল ডোর এটা। এই যে দিয়ে দিলাম ডাবল ডোর এটা। আচ্ছা, এবার এটাতে দিব হলো ছোট বাপের পোলা খায়। এটা মুরগিও কিন্তু গুড়া গুড়া গ্রিল হবে ভাই। সালাম ভাই একটু তেল দেন। না না, তেল দিবেও না ভাই, তেল ছাড়া হয় না। না রে ভাই, তেল দিব কেন? আরে ভাই আমরা নিজেরা খাবো, তেল ছাড়া মুক্ত খাবার খাবো। আর এটা তেল দিলে তেল থাকবে না তো ভাই। এই ট্রের কাহিনী কি? এই ট্রের কাহিনী, আর এই ট্রে হলো বেকিং করার জন্য ভাই। ও, বেকিং আইটেম এটার ভিতরে হইবো? জি, বেকিং আইটেম ওটার মধ্যে। মানে এই ওভেন নিলে গ্রিল করতে পারবো, বেকিং করতে পারবো, কি করতে পারবো? সবকিছু আপনারা করতে পারবেন। আচ্ছা, এই মুরগি করতে কয়দিন লাগবে? এই মুরগি করতে লাগবে সময় মাত্র ভাই, আপনার একদম ঘড়ির টাইম ধরে রাখেন, সর্বোচ্চ 15 মিনিট। মানে এখন যে সময় চলতেছে ভাই, জি 15 মিনিট 20 মিনিট এই যে সময়টা বলতেছেন, এই সময় যদি হয় তাহলে তো এর উপরে ওভেন নাই। এই সময় যদি না হয় ভাই, আর যদি ভাই ভালো মতো সেদ্ধ না হয় ভাই, সারা দিন রোজা রাখা কাঁচা জিনিস কিন্তু খাওয়া যায় না, একদম করকরা হয়ে যাবে ভাই। এটা একদম করকরা। এখন আপনি কি করতেছেন? এই যেটা আমি এখন আটকাই দিচ্ছি ভাই, মুরগি নির্যাতন করতেছে। সালাম, মুরগিটা আটকাই দিচ্ছি, দেখেন এটা লড়বে না। ঠিক আছে, লড়াচড়া করার কোনো ইয়ে নেই, এটা নড়াচড়া বন্ধ, লড়াচড়া বন্ধ। হ্যাঁ, ওকে। আমরা আজকে যে ওভেনটা দেখাবো, এই ওভেনটা হচ্ছে একটা ডক্টর কুক ওভেন। এই ওভেনটা হচ্ছে আপনি তেল ছাড়া করতে পারবেন, তেল সহ করতে পারবেন। আর আমরা কিন্তু অলরেডি খাসিটা বসাই দিছি, খাসির আস্ত রান। এই যে ভাই, ওকে, এই যে মুরগি দিয়ে দিতেছি দেখেন, মুরগি এই যে দিয়ে দিতেছি দেখেন। ঠিক আছে, মুরগিটা বসাই দিলাম। এই যে দেখেন ভেতরে মুরগি বসে গেল। এই যে এখন দিয়ে দিলাম, এটা ডাক্তারটা লাগাই দিলাম। এবং মুরগি তো ঘুরতেছে না, এখন ঘুরবে ভাই। এখন তো আমি টাইমে দিই নাই, তাহলে ঘুরবে কিভাবে? মানে এখন ওপেন করেন না। এই যে এখন আমি সময়টা দিলাম,
কত মিনিট? 15 মিনিট দিলাম ভাই। আচ্ছা, এখন আমি এই যে গ্রিলের অপশনে দিব, ফ্যানও ঘুরবে, গ্রিলও ঘুরবে। ফ্যান কয়েল এই যে ঘুরতেছে ভাই, এই যে দেখেন ঘুরতেছে, ভিতরে মুরগিটা ঘুরতেছে দেখেন। ওকে, এখন আমি এই যে কয়েল দিব, উপরে কয়েল নিচের কয়েল ডাবল ফাংশন দিয়ে দিব। আচ্ছা, উপরে টেম্পারেচার হাই টেম্পারেচার দিয়ে দিচ্ছি, খাসা পুরা, ঠিক আছে, একদম পুরা বারবিকিউ হয়ে যাবে ভাই, একদম পুরা কালার আসবে, ঠিক আছে। এটার মধ্যে ভাই অনেকের কমপ্লেন, বাসায় যেই বারবিকিউ করতে চায় কিংবা বাসায় যেটা করতে চায় পুরায়া মুরগি কিংবা গ্রিল, কালার আসে না, ঠিক আছে, শুধু রেস্টুরেন্টে গেলে নাকি কালার আসে। ভাই রেস্টুরেন্টের কালার আজকে ঘরে বসে করবেন আপনারা, কারণ আজকে রেস্টুরেন্টের ওভেনে আনছি ভাই আজকে, যারা কমার্শিয়াল পারপাসে আপনারা ইউজ করতে পারবেন ওই ওভেনে আজকে আনা হয়েছে। যেটা দেখেন ভাই, ওভেনের কোয়ালিটি, ফিনিশিং এবং কি বারবিকিউ সহকারে ওভেন আসছে ভাই বাজারে। আচ্ছা, কে কোথা থেকে লাইভ দেখছেন আমাদেরকে জানান। আমাদের সাথে কুয়েত থেকে এক ভাই আছেন, এছাড়া খাদিজা খাতুন, আর যারা আছেন অলরেডি লাইভে দেখতে পারতেছেন, আজকে বড় বাপের পোলায় খায় পুরান ঢাকার ঐতিহ্যবাহী আইটেমও যদি আপনি ঢাকার বাইরে করে বসতে চান, তাইলে এরকম একটা ওভেন থাকলেই সম্ভব। হ্যাঁ, এটা ওভেনটা হবে ভাই 55 লিটার, ওকে, 55 লিটার, 45 লিটার, ওকে, 37 লিটার, 28 লিটার। আচ্ছা আচ্ছা, এই যে ভাই বারবিকিউর দোয়া আসতেছে, দেখতেছেন? ওফ, ভিতরে কি পুড়তেছে অলরেডি। এই যে দেখেন বারবিকিউর দোয়া অলরেডি আইসা পড়তেছে, দেখছেন? আচ্ছা, এইটা কি লাইনে? এই যে দেখেন ভাই, দেখছেন? এই যে বারবিকিউর দোয়া, স্মোকি দোয়া আসতেছে অলরেডি। এই দেখেন ফ্যান ঘুরতেছে যে ভাই, এই যে ফ্যান ঘুরতেছে, দেখেন অলরেডি ফ্যানও ঘুরতেছে। হ্যাঁ, অলরেডি। এই যে ভাই আরেকটা জিনিস আছে, সবচেয়ে ভাই অনেক ওভেনে এই জিনিসটা থাকে না, সার্ভিং ট্রে। এই ট্রেটার মধ্যে সবগুলো ময়লা পড়বে, ট্রেটার বাইরে করে গ্লাস ট্রে। হ্যাঁ, এটা আপনি দয়া পরিষ্কার করে আবার দিয়ে দিতে পারবেন, অন্য কোনো ট্রে আর আপনার লাগবে না। ভাই বলতেছে অনলাইনে কেনাকাটা করতে একটু ভয় পাই, কেন যদি প্রতারণা হয়ে যায়? ভাই আসলে আমরা সরাসরি লাইভে আসছি এবং আমাদের প্রতিষ্ঠান অনেক পুরনো প্রতিষ্ঠান ভাই, ভিআইপি কুকারিজ, অনেক সবাই জানে ভাই। আমরা প্রতিদিন দৈনিক লাইভে কিন্তু আসি, আমাদেরকে না হলেও দৈনিক প্রতিদিন 2 থেকে 3 থেকে 4 লাখ 5 লাখ লোক দেখে আমাদেরকে, ঠিক আছে। সবসময় ইনশাল্লাহ আমরা থাকবো এবং ভালো জিনিস পাবেন, তবে ভিডিওটা জাস্টিফাই করে নেবেন আপনি। অনেকে আছে ভাই, আমরা লাইভ দিলাম, এই লাইভটা আমরা কাইটা অনেকে বাসায় বসে কাইটা এডিট করে আর তারপর লাইভটা ছাড়ে, ওই দিক থেকে আপনারা কিনেন, অবশ্যই আপনি ঠকবেন। আচ্ছা, তাইলে একটা কথা বলি ভাই, ওভেনে তো করলাম, মুরগি একটা কিনলাম, মুরগি এখন ভাই 220 টাকা ব্রয়লারের দাম, আর খাসি তো 1100 টাকা, খাসির গায়ে তো হাতই দেওয়া যায় না, এইগুলা কষ্ট মষ্ট করে কিনে আসলাম, আর বিদ্যুৎ বিল আইলো মাসে 1500-2000 টাকা, তাইলে তো ভাই গলা কাটা। ভাই কি কর না কোন 85% এনার্জি সেভিং এই ওভেন গুলো, 85%। আচ্ছা, ঠিক আছে, 85% এনার্জি সেভিং এই ওভেনে যদি আপনি পুরো মাস আপনার রান্না বান্না যেটাই করেন না কেন ভাই, সর্বোচ্চ বিদ্যুৎ বিল আসবে 300 থেকে 350 টাকা। 300 থেকে 350 টাকা সর্বোচ্চ বিদ্যুৎ বিল আসবে আপনার। ওকে, কি কি করা যাবে ভাই এটা একটু বলেন। ভাই এটার মধ্যে এমন কোন জিনিস নেই যে আপনি না করতে পারবেন। আগে সর্বপ্রথম আমরা যে ওভেন গুলো আনছি, আপনি বেকিং আইটেম বলতে কি বোঝান? কেক, বিস্কিট, পিৎজা, বার্গার, পুডিং, আপনি এগুলো এভরিথিং করতে পারবেন। তারপরে গ্রিলের মধ্যে যেমন আপনি বারবিকিউ আছে করতে পারবেন, গ্রিল করতে পারবেন, মুরগি, চিকেন, বিফ যেটাই করতে চান না কেন আপনি সব ধরনের আইটেম আপনারা করতে পারবেন এটার মধ্যে। এবং কি আপনি যদি চান খাবারটাও গরম করতে, সেক্ষেত্রে আপনি খাবারটাও কিন্তু আপনি গরম করতে পারবেন এটার মধ্যে। এটার ভিতরে খাবারটাও গরম করা যাবে। কোন আইটেম করতে কত মিনিট সময় লাগবে, এটা কি বডিতে দেয়া আছে? একদম বডিতে দেওয়া আছে ভাই। এই যে দেখেন, আপনি যদি এই যে ফিশ করেন 200 সেলসিয়াস টেম্পারেচার 15 থেকে 20 মিনিট। আচ্ছা, আপনি যদি একটা বার্থডে কেক তৈরি করেন 150 ডিগ্রি সেলসিয়াস 40 থেকে 45 মিনিট। কারণ কি লাগা ভাই, কেকটা যদি আপনি টেম্পারেচারটা বেশি দেন, সেক্ষেত্রে কেকটা ফার্স্টে উপরে হয়ে যায়, মাঝখানে হয় না। এর জন্য আস্তে আস্তে এটা টেম্পারেচারটা নেবে এবং সময় একটু বেশি নেবে, ঠিক আছে, সময়টা একটু বেশি নেবে। সেক্ষেত্রে কিন্তু দেখেন কেকটা 150 মিনিট সেলসিয়াস এই যে টেম্পারেচার, আর এবং 40 থেকে 45 মিনিট, ঠিক আছে। তারপরে এই যেদিকে আছে 200 সেলসিয়াস 40 থেকে 50-60 মিনিট, এটা হচ্ছে বাদাম ভাজা। হ্যাঁ, ওকে। এই পাশে যদি দেখেন পিৎজা, এই যে পিৎজা করতে চান 210 মিনিট থেকে 30 মিনিট পর্যন্ত আপনি করতে পারবেন, ঠিক আছে। এছাড়া দেখেন উপরে কেউ যদি আপনি আরো কোনো আইটেম করতে চান, টেন্ডন করতে চান, সেগুলো করতে পারবেন। সবই হবে এই ওভেনে। অন্য কোনো ওভেনে কিন্তু ভাই এইগুলোর ফাংশন কি ভাই? এটা কি বম ফিট করা লাগবে? এটা হলো টেম্পারেচারের ফাংশন, এটা হলো কয়েলের ফাংশন, এটা হলো ফ্যানের ফাংশন প্লাস গ্রিলের ফাংশন, আর এটা হলো টাইমিং এর ফাংশন। আচ্ছা, ঠিক আছে। আপনি কত মিনিট সময় দিবেন, যেমন দেখেন 10 মিনিট, 20 মিনিট, 30 মিনিট, 40 মিনিট, আপনার 50 মিনিট, 60 মিনিট পর্যন্ত দেওয়া আছে এটা।
ঠিক আছে, এটা আপনার সময়টা দিতে পারবেন। আর এদিকে হলো বারবিকিউর অপশনটা ভাই, তাহলে তো ভাই এটা একবার বুঝে ফেলালে ছোট বাচ্চারাও চালাতে পারবে, আপনারা যে কোনো লোকে চালাতে পারবে ভাই এটা। তারপরে কয়েলের অপশন আছে, আমরা তো অপশনে দিয়ে দিলাম, একটা প্যাকেট খুললে কি কি পাওয়া যায় এই ওভেনটা থেকে আমাদেরকে একটু দেখান তো। সবগুলাই তো তান্দুরি ম্যাজিক নাকি? সবই, হ্যাঁ তান্দুরি ম্যাজিক। চলেন তাহলে একটু নামায় দেখান। এখন আমরা এই যে ওভেনটার মধ্যে আপনার একটা জিনিসটা দেখাই, এটার মধ্যে দেখাই ভাই কি কি থাকতেছে। সব তো একই নাকি? সবই একই। এই যে ভাই এটার মধ্যে লেখা আছে, আপনার ওভেনের মধ্যে লেখা থাকবে আপনার কি কি পাচ্ছেন। আপনার একটা বেকিং ট্রে পাচ্ছেন, ঠিক আছে। তারপরে হলো আপনার এই যে আমি আপনাকে এটার মধ্যে দেখাই দিচ্ছি। আচ্ছা কি কি থাকতেছে আমরা সবকিছু কিন্তু দেখাই দিব। এই যে যারা লাইভে আছেন ওভেন কেনার আগে দেখে নেন। হ্যাঁ সালাম ভাই একটা অপশন যদি আপনাদের কাছে রাইখা দেয়, সালাম ভাই কিন্তু লাভ। হ্যাঁ আমরা সালাম ভাইকে লাভ করতে দিব না। একটা থাকবে হলো ট্রেটা বাইর করার জন্য, ওকে। একটা থাকবে গ্রিলার, রটেড গ্রিলার। আচ্ছা তারপরে আপনার এই যে একটা থাকবে এদিকে স্ট্যান্ড। আচ্ছা যেটার উপরে আমরা আজকে ওই যে বড় বাপের পোলাই খাই দিয়ে দিলাম। ভাই এদিকে একটা অপশন রাখার কোনো অপশন নাই, সবকিছু লিখে দিয়েছে কোম্পানি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এটা খুলে দেখান। অনেকে তো বিশ্বাস করে না ভাই, বিশ্বাস করে না, সেটাই আমি কইলাম আর কি। আচ্ছা আমাদের সাথে কুয়েত থেকে এক ভাই আছে শফিকুল ইসলাম, উনি দেখতেছেন লাইভটা। আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানিয়ে যাবেন। একজন বলতেছে যে ভাই মাসবি কত টাকা বিল আসে, আমরা বলেই দিয়েছি। ইতালি থেকে একজন দেখতেছে আমাদের লাইভ, মহসিন আবুয়াল হাসনাত, উনিও আছেন আমাদের সাথে। ওকে আচ্ছা ভাই এই যে দেখেন এটা থাকবে একটা, এটা হলো গ্রিলটা বাই করার জন্য। ওকে এই গ্রিলটা বাই করার জন্য এই দেখেন একটা সেটআপ, এদিকে এই যে সেটআপটা দেওয়া আছে, এই যে সেটআপটা দেওয়া আছে এদিকে দেখছেন। ঠিক আছে দেখেছি, এটা থাকবে একটা। তারপরে এই একটা থাকবে ট্রেগুলো বাই করার জন্য। আচ্ছা এইভাবে ট্রেটা বাই করার জন্য, ভিতরে গরম হয়ে যায়, ভিতরে গরম হয়ে যায়, ট্রেটা ধরার জন্য একটা থাকবে এটা। এই যে এটার সেটআপটা দেখেন, এই যে এটা, ঠিক আছে। তারপরে এই যে কালো একটা বেকিং ট্রে থাকবে, এই যে কালো বেকিং ট্রেটা দেখছেন। আচ্ছা এই যে এটা। তারপরে স্টিলের একটা ট্রে থাকবে, এই যে স্টিলের ট্রেটা। তার মানে এটাকে কয়টা পাইছেন? একটা, দুইটা, তিনটা, চারটা, এলো পাঁচটা। এগুলো সব ওভেনের সাথে, এগুলো সব ওভেনের সাথে, যেমন 1 2 3 4 5টা, এগুলো সব ওভেনের সাথে কিন্তু আপনারা পাইতেছেন। ওকে আমাদের সাথে বেলাল ভাই আছে, কাতার থেকে দেখতেছে। এছাড়া কুয়েত থেকেও লক্ষ্মণ শীল উনি আছেন, আর আমাদের সাথে আনিস ভাই খুলনা থেকে আছেন। আপনারা যারা দেখতেছেন, আজকে আমরা একটা মাল্টি ফাংশনাল ইলেকট্রিক ওভেন দেখাচ্ছি, যেটা সম্পূর্ণ জাপানিজ টেকনোলজি। কত টাকা দাম হবে আমরা তো বলবো, প্রাইসটা অবশ্যই বলে দিব। কারণ কি লেগে ভাই, এটা হলো নিয়ামা কোম্পানি, যেটা সম্পূর্ণ ওসাকা জাপান, যেটা সম্পূর্ণ জাপানিজ টেকনোলজি দিয়ে তৈরি করা হয়েছে। এবং কি গ্যারান্টিটাও ভাই পাবেন কি জানেন, স্পেশাল গ্যারান্টি পাবেন, যেটা আজ পর্যন্ত কোনো কোম্পানি গ্যারান্টিটা দিতে পারে নাই ভাই। ওভেনের কোনো গ্যারান্টি তো দেয় না। এই তো ভাই আজ পর্যন্ত কোনো কোম্পানি গ্যারান্টি দিতে পারে না। সার্ভিস ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি। আর এইটার যে গ্যারান্টিটা ভাই, গ্যারান্টিটা অনলি মন দিল শান্তি হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ ঠান্ডা হয়ে যাবে ভাই। এই দেখেন ভাই, একটু দেখেন ভাই, কালারটা কি আসতেছে দেখছেন? ওফ চমৎকার, ওয়াও। চারিদিকে কত ওয়াও না, দেখেন কি সুন্দর ইফতারের জন্য আয়োজন রেডি। আর আমরা কিন্তু আছি আজকে ভিআইপি ক্রোকারিজ, স্ক্রিনে নাম্বার দেয়া আছে। এই দেখেন মুরগি কিন্তু অলরেডি দেখছেন মরে গেছে, তাও ঘুরতেছে। হ্যাঁ চমৎকার চমৎকার চমৎকার। এই যে দেখেন দাম কত, সবাই দাম জিজ্ঞাসা করতেছেন, আপনাদেরকে আমরা দামটা বলে দেব। এবং কি ভাই এটার সাথে কিন্তু গিফট থাকবে আজকে ওভেনের সাথে। হ্যাঁ গিফট থাকবে, ওভেনের সাথে একটা মেজারমেন্ট কাপ থাকবে কেক টেক করার জন্য, কেক জন্য। একটা বেকিং ট্রে থাকবে, ঠিক আছে, পুরো 1 পাউন্ডের নাকি? 1 পাউন্ডের, ঠিক আছে। একটা স্পাইসি ব্রাশ থাকবে, আর একটা হলো স্প্যাচুলা থাকবে, দুইটা। ওকে ওকে। একটা থাকবে পিজা ট্রে, ঠিক আছে, একটা থাকবে পিজা ট্রে। এই আইটেম গুলো আপনারা গিফট পাবেন টোটালি আমাদের তরফ থেকে। আচ্ছা ঠিক আছে, এইগুলা সবকিছুই থাকবে সম্পূর্ণ গিফট। এটা থাকবে গিফট, এটা ফ্রি না, এটা গিফট থাকবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ফ্রি দিলে ভাই আপনার টাকাতে আপনাকে আমার ফ্রি দিতে হবে, এটা ফ্রি না, এটা হলো আমরা গিফট দিব। জাস্ট ভিআইপি কোয়ারিজ এর উপর থেকে রমজান মাস উপলক্ষে এটা জাস্ট গিফট পাবেন। আচ্ছা একটা কথা বলি, অনেক সময় ওভেনের ভিতরে কাজ হইতে হইতে ওভেনের আশেপাশে ছিটে ফুটে লাগা যায়। ছিটে ফুটে লাগলে অনেক সময় হয় কি নোংরা হয়ে যায়, সেক্ষেত্রে ক্লিনিং প্রসেস যদি আমি আপনাকে বলি বাদশা ভাই, এই দেখেন ক্লিনটা একদম ইজি, কিন্তু দেখেন ভিতরে কিন্তু এটা নন করা, ঠিক আছে। আপনি জাস্ট একটা শুকনো একটা কাপড় দিয়ে জাস্ট মোছা দিলে কিন্তু এটা ক্লিন হয়ে যাবে, ঠিক আছে। এটা আপনার পানি দিয়ে ঢেলে ক্লিন করতে হবে না। এবং এই যে দেখেন একটা ট্রে দেওয়া আছে, ওয়েস্ট ট্রে, যেটা এই ট্রেটা বের করে কয়েল কয়টা ভাই? এটা কয়েল হলো দুটা, আর উপরে দুটা, চারটা কয়েল থাকবে। এবং প্রত্যেকটা কয়েল হবে কার্বন কয়েল ভাই। আচ্ছা আচ্ছা, 100% কার্বন কয়েল থাকবে এগুলো, ঠিক আছে। আমরা জানি কার্বন একটু ভালোভাবে পোড়াইতে সক্ষম, অনেক কোয়ালিটিফুল কার্বন কয়েলটা ভাই। এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাই? ওয়ারেন্টি বলতে কোনো শব্দ নাই, নিয়ামার কাছে ওয়ারেন্টি কোনো শব্দ নাই। কারণ নিয়ামা কোম্পানিটা হলো ওসাকা জাপান, সম্পূর্ণ জাপানিজ টেকনোলজি তারা তৈরি করে, এরা গ্যারান্টি ধার ধারে না। এরা বলতেছে 2 4 10 বছর পরে নষ্ট হলে নিয়ে আসবেন, চেঞ্জ করে কয়েল নিয়ে যাবেন, চেঞ্জ করে কয়েল দিয়ে দিবে। হ্যাঁ চেঞ্জ করে কয়েল দিয়ে দিবে, কারণ নিয়ামা কোম্পানি 10 বছরের আপনার কয়েল গ্যারান্টি পাবেন। এটা
10 বছরের মধ্যে যদি কয়েল কোনো সমস্যা হয় আপনার সেক্ষেত্রে টোটালি আপনার রিপ্লেসমেন্ট পাবেন। আর মূলত এটার মিল হইলো কার্বন কয়েলটাই মূলত ওভেনের, ঠিক আছে? এই কয়েল যদি 10 বছরের মধ্যে যায় সেটা টোটালি নতুন কয়েল পাবেন আপনারা। আচ্ছা, আর এই যে সামনের গ্লাসটা টেম্পার অনেক সময় ভেতরে হিট হলে টাস করে ফেটে যায়, এটা যদি ভাই এটা ডাবল প্রোটেক্টর গ্লাস, ডাবল গ্লাস এটা যদি গ্লাসটা 2, 4, 5 বছরের মধ্যে যদি যেভাবে ভেঙে যায় আপনার, ঠিক আছে, এইভাবে যদি আপনার ভেঙে যায় আপনার টোটালি চেঞ্জ পাবেন 5 বছরের গ্লাসের, টোটালি চেঞ্জ। এখন কি আর সন্দেহ আছে কারো? আর কোনো সন্দেহ নাই। এখন মডেল কয়টা আছে? এখন মডেল হলো যে ভাই আমাদের কাছে আছে 4টা। আচ্ছা, একটা হলো 55 লিটার, একটা হলো 45 লিটার, একটা হলো 37 লিটার, একটা হলো 28 লিটার। ওকে, ঠিক আছে, যারা 28 লিটার নিতে চান 28 লিটার নিতে পারবেন। 28 লিটারের মডেলটা আমি দেখাই দিচ্ছি, দেখেন। আচ্ছা, আমরা একটু দেখাই। এই যে দেখেন 28 লিটারের মডেল, এটা হলো 37 লিটার। হ্যাঁ 37 লিটার এটার মডেলটা হবে, আমি আপনাকে দেখাই দিচ্ছি। এই যে দেখেন আপনার হলো 37 SCL। হ্যাঁ, এটা একটা। তারপরে এই যে দেখেন আপনার এই যে NAO আপনার 45D, এটা 45 লিটার। আচ্ছা, আর যেটা 55 লিটার এটা 55D CL, ঠিক আছে। আর যেটা হলো আপনার 28 লিটার এটা NA 28S। হ্যাঁ, S এটা লেখা থাকবে, ঠিক আছে। আচ্ছা, এবার যদি ভাই আমরা একটু দাম জানতে চাই ভাই। হ্যাঁ বলেন, কেমন দাম হবে? কাজ তো এখানে হইতাছে, দুর্বার গতিতে ট্রে বাইর করে দেখামু, এগুলা সবকিছুর কি দাম ধরবেন না? না, এটা ভাই এটা হলো আমার তরফ থেকে গিফট, এটা ফ্রি না। আচ্ছা, আমার তরফ থেকে গিফট থাকবে, ভিআইপি কুকারিজ দিচ্ছে, ভিআইপি কুকারিজ থেকে এটা গিফট থাকবে, ঠিক আছে। আচ্ছা, আর ওভেনের জন্য ভাই আজকে একটা সত্যি কথা বলি ভাই, যতটা লোকের বাইরে আমরা প্রবাসী ভাইদের কাছে অনেক মাল বিক্রি করি, প্রবাসী ভাইদের কাছে যতবারই কথা বলি, কাতার বলেন, দুবাই বলেন, কুয়েত বলেন, সৌদি বলেন, মালয়েশিয়া বলেন, ঠিক আছে, প্রত্যেকজনই বলে ভাই আপনারা আসলে বাংলাদেশে আমরা কি করি জানি না ভাই, কাতারে বা মানে আরব কান্ট্রি দেশে মানে ডিসকাউন্ট দেওয়ার জন্য ওরা ব্যস্ত থাকে। রমজান মাসে ডিসকাউন্ট দেওয়ার জন্য কমে দিবে, ঠিক আছে। তো এগুলা শুনলে আসলে নিজেদের কাছেও খারাপ লাগে, এগুলো বাংলাদেশে আমাদের আসলে সিস্টেমটা এরকম নাই। তো এই চিন্তা করে ভাই এর আগের লাইভে আমি একটা দিছিলাম, ইনশাল্লাহ আমি অনেক সেল করছি ডিসকাউন্ট দিয়ে। তো এই লাইভটার মধ্যে আমরা যে ওভেনের যে রেট গুলা দিব ভাই, মানে এই রেটে আর বাংলাদেশে কেউ দিতে পারবে না, এতটুকু চ্যালেঞ্জ করতে পারবো, একদম মার্কেট চ্যালেঞ্জ ভাই, ঠিক আছে। তো আমাদের মুরগি কতটুকু কি হইছে এটা আমরা একটু দেখাই। এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই মুরগিটা দেখছেন? ও মাই গড, দেখেন অলরেডি কিন্তু লাইভে থাকাকালীন নিজে দেখলাম, ও দেখছেন তেল চুয়ে চুয়ে মানে মুরগির ভেতরে যে কোলেস্টেরল অয়েল থাকে ওইটা কিন্তু টোটালি বের করতেছে, বের করছে। হ্যাঁ, আচ্ছা, আর এই পাশে বড় বাপের পোলা, এই যে দেখেন বড় বাপের পোলা তো হুগে গেছে বড় বাপের পোলা, চমৎকার। আচ্ছা ভাই, তো আমরা এখন প্রাইসটা শুনি, কোনটার কেমন দাম হবে? 28 লিটারের দাম অলরেডি নূর ইসলাম ভাই জিজ্ঞাসা করতেছেন, ক্যাশ অন ডেলিভারি কিছু টাকা বুকিং করতে হয় না। ঢাকার মধ্যে যারা নেবেন, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি টোটালি হবে ভাই। আর যারা ঢাকার বাইরে নেবেন অবশ্যই কুরিয়ার সার্ভিসে যাবে, সেক্ষেত্রে আপনার 1000 থেকে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, সেক্ষেত্রে আমরা প্রোডাক্টটা আপনাকে ডেলিভারি করে দিব, ঠিক আছে। এবার আমরা প্রাইস শুনি, চলেন। এখন প্রাইসটা আমি বলি, যেটা 28 লিটার আছে ভাই, 28 লিটারটার দামাকা অফার থাকবে মাত্র ভাই 6500 টাকা থাকবে। 6500 টাকা? 500 টাকা, হ্যাঁ, এই সব গিফট সহকারে? গিফট সহ এইসব গিফট ভাই, কি গন? হ্যাঁ, 100% ভাই। আমরা তো জানি ওভেন কিনতে 10-15 হাজার 20 হাজার টাকা লাগে। 15,000 20,000 টাকা নিচে কোনো ওভেন হয় না এগুলা। এটা 6500 টাকা? 6500 টাকা মাত্র দামাকা অফার থাকবে ভাই এটা। বাহ বাহ বাহ, আজকে গরিব মানুষের ঘরে ওভেন যাবে ভাই, এটা আজকে সবাই যেতে কিনতে পারে ভাই। আমারও তো গরিব আছেন যারা, আমিও একটা ওভেন কিনতে না, আমিও একটা আজকে কিনবো চিন্তা করছি ভাই। একটা কথা বলি, রাশেদ ভাইয়ের মতো যারা গরিব, আমি বলি, হ্যাঁ, যারা জায়গা আছে কি বাসা বাড়িতে 6 জন 7 জন ফ্যামিলি আছে, এদের কিন্তু এরকম 55 লিটার লাগে না, লাগে 100 লিটার লাগে ভাই। যারা দেখা যায় যে এটা ছোটখাটো ফুড কোর্ট চালাইতেছে, কমার্শিয়াল আইটেম, তারাই কিন্তু বড় গুলা নেয়। সেক্ষেত্রে আমাদের যে বাসা বাড়িতে আছে 28 লিটার, 37 লিটার, 45 লিটার এনাফ, ঠিক আছে, এনাফ। সেক্ষেত্রে 28 লিটারটা যারা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র 6500 টাকা ভাই। 6500 টাকা, সাথে এইগুলা গিফট থাকবে, এই সব কিছু গিফট, এগুলা গিফট থাকবে। হ্যাঁ, ভাই বলতেছে 28 লিটারটাতে বিদ্যুৎ বিল কেমন আসবে? সারা মাস র‍্যান্ডম ইউজ করলে 350-400, 300 থেকে 350 টাকা হলে সর্বোচ্চ বিল, এটা সর্বোচ্চ আমরা 400ই ধরলাম, 400ই ধরেন। হ্যাঁ, আচ্ছা, তাহলে 28 লিটার 6500 টাকা। এই যে মুরগিটা দেখেন না ভাই, কি অবস্থা হয়েছে দেখেন, চমৎকার একদম। দেখছেন ভাই, চিরচির করে ভাজার একটা আওয়াজ আসতেছে ভাই। রোজা আছি তো আমরা, নাইলে এখনই খাওয়ার একটা চিন্তা ভাবনা নিয়ে মাথায়। আচ্ছা, এটা কত ভাই?
আর 37 লিটার যেটা 37 লিটার, এই যে এটা 37 লিটার যেটা, এরা যারা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র 7,800 টাকা ভাই। 7,800 একজন ভাই লেখছে ভাই এটাতে কি কেকও হবে? ভাই এটা কেক, বিস্কিট, পিৎজা, বার্গার যা আছে এভরিথিং সবকিছু আপনারা করতে পারবেন। এটা মূলত ওভেনে এসে বেকিং আইটেম জন্য এবং গ্রিলের জন্য। ঠিক আছে, 37 লিটার কত? 7,800 টাকা ভাই। 6,500 টাকায় 28 লিটার, 28 লিটার। আর 7,800 টাকায় 37 লিটার। 37 লিটার। ও চমৎকার। এখন আসেন 45 লিটার, এটা আরো দামাকা থাকবে ভাই। বড়টা একটু বড় বাপের পোলায় যেটা খায় ওটা আরো দামাকা থাকবে। ঠিক আছে, 45 লিটার মাত্র ভাই 8,800 টাকা থাকবে। 8,800 টাকা থাকবে এখন ভাই সবাই কিনা খাইতে পারবে। ঠিক আছে, 8,800 টাকা থাকবে। এখন আসেন 55 লিটার বড়টা, যেটা সবচেয়ে বিগ সাইজ, এটা 10,000 এর উপরে। ঠিক আছে, এটার রেট রাখা যাবে ভাই একদম পাইকারি রেট। যারা কমার্শিয়াল পারপাসে ইউজ করতে চান তাদের জন্য এটা থাকবে, এটা দামাকা অফার থাকবে মাত্র 10,200 টাকা ভাই। 10,200 লাগবে। আচ্ছা, রাউন্ড ফিগার 10,000 রাউন্ড ফিগার 10,000 টাকায় 55 লিটারের ফিগার 10,000। বাহ, একজন বলতেছে খাবার গরম করা যাবে এই ওভেনে। ভাই খাবারটা গরম করতে পারবেন। ওভেনের মানে কোয়ালিটি হয় দুইটা, একটা হলো কনভেকশন ওভেন, মাইক্রো ওভেন, একটা হয় বেকারির যে আইটেম গুলো। এটা হলো বেকারি এবং কনভেকশন, যেটা মাল্টিফাংশন ইলেকট্রিক ওভেন। হ্যাঁ, আপনার মাইক্রো ওভেনে যে 1 মিনিটে যে খাবারটা গরম করবেন এটার মধ্যে 2 থেকে 3 মিনিট লাগবে। হ্যাঁ, মুরগি হয়ে গেছে। আচ্ছা, আমরা মুরগিটা বের করে দেখাবো। মুরগিটা বের করে দেখাবো ভাই। তবে এখানে 55 লিটার হচ্ছে 10,000 টাকায়। হ্যাঁ, আপনি একটু সরেন। এই যে দেখেন 55 লিটার মাত্র 10,000 টাকা। 10,000 টাকা। মুরগিটারে বাইর করেন। এই যে মুরগি দেখাই দে, টাং করে একটা আওয়াজ হইছে, তার মানে মুরগিটা হয়ে গেছে। দেখেন, ওফ, বাসায় বসে এরপরেও যদি কেউ আরো পোড়া তারতাজা করতে চান আপনি সময় একটু বাড়াই দিবেন। আমরা তো লাইভে শর্টে আপনাদেরকে দেখাইছি। ভাই দেখছেন মুরগিটা কি হইছে? ও দেখছেন, কামড় দেন না ভাই। না কামড় দেয়া যাবে না, অনন্ত জলিলের মতো। আয় আমি তো রোজা। আচ্ছা ভাই, অর্ডার করার সিস্টেম কোন ভাই? অর্ডার করার সিস্টেম হলো ভাই, আমাদের যে স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে, স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে ওই নাম্বার আপনারা যোগাযোগ করবেন। তবে সবচেয়ে বেশি ভালো হয় যারা ইমো, হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ এটা বিশাল বড় একটা মার্কেট, এটাতে নেটওয়ার্ক কম পায়, সরাসরি রিংটা কম ঢোকে। সেদিন ইমো, হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। ঢাকার মধ্যে এলে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে গেলে আপনার কুরিয়ারে যাবে, সেক্ষেত্রে 500 থেকে 1,000 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করলে আপনি গ্রামে নিতে চান গ্রামে নিতে পারবেন, থানায় পর্যায়ে নিতে চান থানায় পর্যায়ে নিতে পারবেন, জেলা পর্যায়ে নিতে চান জেলা পর্যায়ে নিতে পারবেন। সব জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, তবে সবগুলাই ডেলিভারি চার্জ প্রযোজ্য ভাই, কারণ এটা অফার রেট দেওয়া হয়েছে। ঠিক আছে, আর এখন থেকে আমি বলে দিচ্ছি ভাই, আরেকটা অফার দিয়ে দিচ্ছি, যারা এখন থেকে মানে রাতে 10টার মধ্যে অর্ডার করতে পারবে তাদের জন্য ডেলিভারি চার্জটা টোটালি ফ্রি থাকবে। বাহ, ঠিক আছে, এখন থেকে রাত 10টার ভিতরে যারা অর্ডার ডেলিভারি চার্জও ফ্রি। ডেলিভারি চার্জও ফ্রি। সরাসরি আসতে চাইলে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স এর নিচতলায়, দোকান নাম্বার ভাই কত? 130 নাম্বার। ভিআইপি কোকারিজে আজকে তাহলে 6,528 লিটার। 28 লিটার। হ্যাঁ, 7,837 লিটার। 37 লিটার। 8,845 লিটার। 10,000 টাকায় 55 লিটার। হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আজকে রাত 10টা পর্যন্ত। আজকে রাত 10টা, সময় কম, চলেন দুমায় অর্ডার করেন। দুমায় অর্ডার করেন ভাই, দুমায় অর্ডার করেন।